আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অনেকগুলো গাড়ি ডেলিভারি দিলাম। আজকে মোটামুটি 7টা গাড়ি আমি পার্সেলে পাঠাইলাম। আমার গাড়িগুলো কিভাবে যায় আপনাদেরকে আজকে দেখাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, আপনারা যারা গাড়ি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন এবং সেখানে আপনার পছন্দের গাড়িটি স্ক্রিনশট মেরে ছবি ওঠাবেন এবং আমার কাছে পাঠাবেন। আমি ন্যায্য মূল্যে আমি গাড়ি আপনাদেরকে দিই, আমি বেশি দাম রাখি না। সারা বাংলাদেশ আপনারা যাচাই করবেন আর আমার গাড়ির দাম যাচাই করবেন, দেখবেন যে অনেক তয়তপাত আছে এবং অনেক কম বেশি আছে। আমি গ্রামগঞ্জ থেকে গাড়ি কিনে আনে আপনাদের হাতে পৌঁছাই অল্প দামে। তাই আপনারা যদি গাড়ি কিনতে ইচ্ছুক হন তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন এবং আপনাদের চাহিদা মতো গাড়ি আমার কাছে যদি থাকে আমি দেবো, না হলে পারা আপনাদেরকে পরবর্তীতে দিব। আপনারা বলে রাখবেন কি গাড়ি নেবেন। আর বন্ধুরা, একটা কথা বারবার আমি বলে রাখি, সেটা হলো আপনারা অনলাইনে কোনো পণ্য কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন এবং আমার কাছেও যদি আপনি কোনো কিছু কিনতে চান বা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই টাকা পাঠানোর জন্য আমাকে আগে আপনি যাচাই বাছাই করবেন, তারপরে আপনি টাকা পাঠাবেন। তার আগে কখনো টাকা পাঠাবেন না। আপনারা একেবারে বিশ্বাস করে টাকা পাঠাবেন না, কারণ আমার মধ্যে কী আছে আপনারা জানেন না। আমি চাই আপনারা সবসময় সতর্ক থাকেন এবং সবসময় নিজেকে সবসময় সতর্ক রাখেন, যাতে আপনার কষ্টের টাকা কখনো বিফলে না যায়। ভাই, কি টাকা ইনকাম করতে কত যে কষ্ট সেটা যারা ইনকাম করে তারাই জানে। তাই কখনো আপনার টাকাটা পানিতে ফেলে দেন না। আপনার টাকা আপনার কাছে রাখুন এবং যাচাই বাছাই করে আপনার যেখানে আপনার নিরাপত্তা আছে সেই জায়গাতে আপনারা গাড়ি কিনবেন। গাড়ি হোক আর যে কোনো জিনিস হোক, যেখানে আপনার নিরাপত্তা মনে করবেন সেখানে কিনবেন। অযথায় কেউ লোভ দেখালো, বড় গাড়ি ভালো গাড়ি দামে কম দিতে চাইলো, অগ্রিম টাকা পাঠাতে বললো আর আপনারা টাকা পাঠিয়ে দিলেন, এমনটা কখনো করবেন না। ওরা লোভ দেখায়। এরকম অনেক পেজ আছে, ফেসবুক পেজ, যে বর্ডার ক্রস গাড়ি বা অমুক গাড়ি তমুক গাড়ি 40,000 50,000 টাকার বড় বড় গাড়ি দিতে চায়। কখনোই লোভে পড়বেন না। আর গাড়ি যখন আপনারা কিনবেন অবশ্যই আপনার পছন্দের গাড়ি দেখে শুনে কিনবেন। তারপরেও গাড়ি আমরা বিক্রি করি, আমরা আপনাদেরকে দিই, যেটা যেমন সেটা তেমন বলেই দিই। কখনো গাড়ি আমরা বেশি কিছু বলে বিক্রি করি না। আমার ভাঙ্গা গাড়ি ভাঙ্গাই বলি, আমার খারাপ গাড়ি খারাপই বলি, আর যেটা ক্লিন সেটা আমি ক্লিনই বলি। সবচেয়ে কম দামে গাড়ি আমি বিক্রি করার চেষ্টা করি। আপনারা দোয়া রাখবেন আমি যেন সবচেয়ে কম দামে আপনাদের কাছে গাড়ি পৌঁছাতে পারি। তাই বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার গাড়িগুলো দেখবেন। নিয়ে যাচ্ছি আমার গাড়িগুলো দেখাতে। ওয়েলকাম টু শামিম ব্লগ। আপনারা দেখছেন শামিম ব্লগ 340 আর আমি শামিম আপনাদের পাশে আছি। বন্ধুরা, আপনারা দেখছেন আজকে বেশ কিছু গাড়ি আজকে ডেলিভারি দিলাম। এই সমস্ত গাড়ি ডেলিভারি দিলাম। আপনারা দেখছেন এই গাড়িগুলো সব চলে যাচ্ছে এখনই। বন্ধুরা, আপনারা যারা পার্সেলের মাধ্যমে গাড়ি ক্রয় করতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা দেখছেন এই সমস্ত গাড়ি সব আজকে যাচ্ছে, আজকে চলে যাবে, প্রস্তুতি হয়ে আছে সবাই। তো এই গাড়িগুলান বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন ভাই এই গাড়িগুলান ক্রয় করছে, তো বিভিন্ন জায়গায় যাবে। একটা গাড়ি একক এলাকায় চলে যাবে। তো আজকে মোটামুটি 7টা গাড়ি যাচ্ছে। দেখছেন না, এবার হাঁটা যায় না, সময় নিতে বললাম। দেখছেন আজকের এই গাড়িগুলান সম্পূর্ণটা ডেলিভারি যাচ্ছে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন গাড়ি যাচ্ছে। আপনারা ইতিপূর্বে ভিডিওতে এই গাড়িগুলো দেখেছিলেন। তো এই গাড়িগুলো আজকেই ডেলিভারি দিলাম, এখন সবাই চলে যাবে। আপনারা যারা পার্সেলের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের বাইকটি আপনারা নেবেন পার্সেলে কন্ডিশনের মাধ্যমে। বন্ধুরা, শামিম ব্লগ 340 এই চ্যানেলটি অবশ্যই আপনাদের কথা ভেবে
বিভিন্নভাবে ভালো কন্ডিশন গাড়ি আপনাদের দিয়ে থাকে এবং সঠিক মাত্রায় সঠিক জায়গায় কে কোন গাড়ি নিতে চান এবং কার কেমন গাড়ি পছন্দ সেটা নিজে যাচাই বাছাই করে তারপরে আপনাদের কাছে ছাড়া হয়। তাই আপনারা ভিডিওতে আপনাদের পছন্দের বাইকটি স্ক্রিনশট মেরে ছবি উঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সমস্ত গাড়ি আজকে চলে যাচ্ছে, আপনারা দোয়া করবেন সবাই গাড়ি যেন সুস্থভাবে ক্রেতা ভাইদের কাছে পৌঁছে এবং তারা এই গাড়িগুলো পাওয়ার পরে ভালোভাবে তারা চালায়। বন্ধুদেরকে বলি আপনারা যারা গাড়ি নিচ্ছেন তারা একটু সতর্কতার সহিত গাড়ি চালান।